আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সবাই সহি সালামতে ভালো আছেন। আমি আজকে বানাবো ব্যানানা ব্রেড। ঘরে থাকা পাকা কলা দিয়ে, ঘরে থাকা উপকরণ দিয়ে আপনারা এই ব্যানানা ব্রেডটা বানিয়ে নিতে পারেন খুব সহজে। আর এই ব্রেডটা বাচ্চাদের খুব প্রিয়, বাচ্চারা খুব পছন্দ করে। বাচ্চাদের স্কুলের টিফিন বক্সে এই ব্রেডটা রাখতে পারেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নিই। এখানে 100 গ্রাম বাটার আমি একটু ওভেনে দিয়ে গলিয়ে নিছি। তারপরে কিছুটা বাটার এখনও চাকা রয়ে গেছে, তাই আমি এই বাটারগুলো একটু কাঁটা চামচ দিয়ে একটু গলিয়ে নিব এইভাবে। বাটারগুলা গলানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব ছোট সাইজের 6টা পাকা কলা। আর আপনারা বড় সাইজের কলা দিলে 3টা কলাতে যথেষ্ট। আর ছোট হইলে 6টা দিবেন। আর কলাগুলো একটু পাকা নরম দেখে নিবেন, তাহলে ম্যাশ করতে সুবিধা হয়। আমি এবার কাঁটা চামচ দিয়ে কলাগুলা ম্যাশ করে নিব। আর আমি পুরা প্রসেসটা কাঁটা চামচ দিয়ে করব। এখানে কোনো হ্যান্ড মিক্সার আমি ব্যবহার করব না, অথবা কোনো মিক্সার আমি ব্যবহার করব না। এইভাবে আমি বাটারের সাথে কলাগুলা ম্যাশ করে নিয়ে নিলাম। তারপরে এবার আমি অ্যাড করব 2টা বড় সাইজের ডিম। তারপরে দিয়ে দিলাম 1 চা চামচ ভ্যানিলা এক্সট্রাক্ট। এবার আমি কাঁটা চামচ দিয়ে ভালো করে মিক্স করে ডো বানিয়ে ডোটা এক সাইডে রেখে দিব। ডো বানানো হয়ে গেছে, এক সাইডে রেখে দিলাম। অন্য একটা বল নিয়ে নিলাম। শুকনা ইনগ্রিডিয়েন্টগুলো আমি আলাদাভাবে মিক্স করে নিব। প্রথমে দিয়ে দিলাম 2 কাপ হোয়াইট ফ্লাওয়ার। তারপরে 1 কাপ দিলাম হোয়াইট সুগার, 1 চা চামচ বেকিং সোডা, আধা চা চামচ দিলাম দারচিনি পাউডার, আর আধা চা চামচ দিব লবণ। এবার শুকনো ইনগ্রিডিয়েন্টগুলো আমি আলাদাভাবে একটু এভাবে মিক্স করে নিয়ে নিলাম। তারপরে আমি যে ডো বানিয়ে রাখছি, এবার ডোতে আমি শুকনো ইনগ্রিডিয়েন্টগুলো ধীরে ধীরে ঢেলে দিব। এক হাতে ঢেলে দিব, আর এক হাতে আমি চামচ দিয়ে নাড়তে নাড়তে এভাবে পুরা ভালো করে মিক্স করে নিব, যাতে ময়দার শুকনা কোনো চাকা না থাকে। এভাবে একটু ভালো করে মিক্স করে নিয়ে নিলাম। তারপরে আমি ওভেনে বেকিং করে নিব। বেকিং করার জন্য আমি একটা বেকিং কেকের প্যান নিয়ে নিলাম। আমি কিছুটা বাটার লাগিয়ে একটু কালার করে নিছি, যাতে স্টিকি না হয়। তারপরে এবার আমি ডোগুলা পুরা ঢেলে দিব। প্রিয় দর্শক, ছোট এই মজাদার রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়, প্লিজ একটা লাইক এবং একটা কমেন্ট করুন। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। এবার আমি বেকিং করার জন্য রেডি করে নিয়ে নিলাম। এদিকে ওভেন আমি 180 ডিগ্রি টেম্পারেচারে প্রিহিট করে নিয়ে নিয়েছি 15 মিনিট। এবার বেক করার জন্য আমি দিয়ে দিলাম, এবং বেকিং টাইম 45 মিনিট। যেহেতু ব্যানানা ব্রেড একটু টাইম বেশি লাগবে, 45 মিনিট আমি ব্রেডটাকে বেক করে নিয়ে নিলাম। আমার বেক করা হয়ে গেছে, রেডি। এবার আমি একটু চেক করে নিব একটা শলা দিয়ে, ভিতরে ভালো করে হয়েছে কি না। দেখুন ভিতরে ভালো করে হয়েছে, চেক করে নিয়ে নিলাম। এবার আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব কিছুক্ষণ। তারপরে কিছুক্ষণ পর আমি উঠে একটা র্যাকে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। এবং ঠান্ডা হওয়ার পরে আমি কেকটাকে একটু পিস করে কেটে নিব। প্রিয় দর্শক, এই রেসিপিটা বাচ্চাদের অত্যন্ত পছন্দের। আশা করি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। যদি পছন্দ হয় প্লিজ একটা লাইক এবং একটা কমেন্ট করুন। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ। ধন্যবাদ সবাই সাথে থাকার জন্য, পুরো রেসিপি দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো সময় অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।